আমি নিজেও জব করছি, আমি বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু জব করছি। যাই হোক আমি চাকরি ছেড়ে দিয়েছি, ভালো লাগে না। মূল কথা আমি এটা মনে করি যে চাকরিটা হচ্ছে এমন একটা জিনিস আসলে পরের অধীনে থাকা, ঠিক আছে, নিজের কোনো স্বাধীনতাটা ওখানে থাকে না। আর ব্যবসাটা, এই যে এগ্রিকালচার, যে ফার্মিংটা, এগুলো হচ্ছে নিজের স্বাধীনতা থাকে এগুলোর মধ্যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। শাকিল ভাই, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল অনেকগুলো দেখতে পাচ্ছি, ভালো লাগার কারণেই বারবার ছুটে আসা আপনার কাছে। যে এতগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল আমরা একসাথে আসলে চেষ্টা করে দেখতে পারি না, কারণ আমরা গ্রাম অঞ্চলের মানুষ, বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু পারিবারিকভাবে 2-4টা করে মানুষ পালন করে। তো এই যে আপনি অনেকগুলো বিষয় নিয়ে একসাথে কাজ করছেন, অনেকগুলো আপনার একসাথে মুরগি আছে, হাঁস আছে, পাশাপাশি আপনি এতগুলো ছাগল নিয়ে কাজ করছেন, খাবারও তো একটা বিষয় থেকে যায় কিন্তু। তো আমরা যে খামারটি করতে যাই, প্রথমে আমাদের মাথায় রাখতে হবে তাদের খাবার। যদি খাবারের সঠিক ব্যবস্থাপনা না থাকে, সেক্ষেত্রে কিন্তু পালনের ব্যাঘাত সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে কী ধরনের খাবারগুলো এদেরকে খাওয়াচ্ছেন? দেখা যাচ্ছে আমাদের দেশে যারা উন্নত জাতের ছাগল পালন করে বা ক্রস, ওনারা, আমি যেটা খেয়াল করে দেখলাম, ওনারা কিন্তু বিশেষ করে দানাদার খাবারের উপরে বেশি অনেকটা নির্ভর করে। হ্যাঁ, কিন্তু আসলে আমি এটা মনে করি না যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে দানাদার খাবার খাওয়ায় ছাগল পালন করা লাভজনক, আমি মনে করি না। রাইট। কারণ এখন কিন্তু অনেক দাম, খাবারের অনেক দাম। গম কিন্তু 1 কেজি 60 টাকা প্লাস এরকম দাম, 55-60 এরকম। তো এত দামের খাবার খাওয়ায় আসলে আমি মনে করি না যে ছাগল থেকে লাভবান হওয়া সম্ভব। ফিট খাওয়ায় বা দানাদার খাবার খাওয়ায়। যাই হোক, আমরা সেজন্য ওই প্রেক্ষাপটে আমরা কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা চয়েস করছি। ব্ল্যাক বেঙ্গলটার সুবিধা কি? ব্ল্যাক বেঙ্গলটার সুবিধা হচ্ছে শুধু ঘাস দিলেই ও হয়ে যাবে, অনেক হেলদিও থাকবে। হ্যাঁ, হেলদি থাকবে। দেখেন আমাদের ছাগলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে, দানাদার না খায় যথেষ্ট হেলদি আছে। খাবার খরচ যদি আমি কমাইতে পারি, খাবার খরচ কমাইলে কিন্তু প্রফিটটা বেশি অবশ্যই থাকবে, এটা স্বাভাবিক। আর সব যদি খামারিরা সব যদি আপনার খাবার খরচের মধ্যে খরচ করে ফেলে, তাহলে কিন্তু এখানে প্রফিট থাকার সম্ভাবনাটা খুবই কম। অনেকেই দেখবেন যে, বিশেষ করে অনেক বিজ্ঞাপন দেখে থাকবেন যে খামার বন্ধ করে দিচ্ছি, ছাগল সব বিক্রি করে দেবে, এরকম অনেকে আছে। অনেক সময় আমরা দেখতে পাই। এগুলো দেখবেন যে আপনার 99% ক্রস বা উন্নত জাতের ছাগল, এগুলো দেখবেন। আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল এরকম আমি কোনোদিন দেখিনি যে একটা প্রতিবেদন হয়েছে যে এরকম যে ব্ল্যাক বেঙ্গল ছাগল খামার বন্ধ করে দেবো, ব্ল্যাক বেঙ্গল ছাগল বিক্রি করে দিব, এরকম কিন্তু খুবই কম। কারণ কি, ব্ল্যাক বেঙ্গল ছাগল বিক্রি করতে অনলাইনে কোনো করতে হয় না, অনলাইনে বিজ্ঞাপন দিতে হয় না। কারণ এটা হচ্ছে আপনার এর একটা মার্কেট ভ্যালু আছে, আপনার স্থানীয় বাজারে একটা মার্কেট ভ্যালু আছে। আপনি হাটে নিয়ে গেলে আপনার নিয়ে যাবে, অন্য জাতের ছাগল থাকবে, এটাও থাকবে, এই ছাগলটা আগে চয়েস করে নিয়ে যাবে। কারণ এটার মাংস কিন্তু সুস্বাদু এবং এর মাংসটা কিন্তু বেশি হয়। দেখা যায় ছাগলগুলো ছোট, কিন্তু এটা কিন্তু অনেক ভারী। এটা কিন্তু শিলা, আমরা বলি শিলা, গোস্তটা টাইট, ঠিক আছে। ওর পা গুলা শুধু খাটো, কিন্তু ওর শরীরটা মনে করেন যে খুব স্ট্রং। দেখেন এই যে একটা ছাগলটা, গাভীন একটা ছাগল, হ্যাঁ, এটা কিন্তু 20 কেজির মতো ওজন আছে। এটা 10 থেকে 11 কেজি গোস্ত হবে এটার। এবং টাইটও দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ অনেক টাইট। আমরা মূলত কোয়ালিটিটা, যেহেতু আমরা এগুলা খামারে সরবরাহ করে থাকি, খামারিদের মাঝে এগুলা দিয়ে থাকি, আমরা কোয়ালিটিটা কিন্তু আগে বাছাই করছেন। এখন এই যে ছাগলগুলা আসলে আপনি হাটে বাজার থেকে যদি কোনো খামারিরা কিনতে চায়, 20টা বা 50টা ছাগল, একই মাপের ছাগল কিন্তু সে কিনতে পারবে না। কিনলেও হয়তো একটা রোগ বলাই থাকবে, বা সে মনে করেন 20টা ছাগল কিন্তু 20টাই গাভিন হবে। হাট থেকে কিন্তু এটা পসিবল হয় না। হাট থেকে কিনা কিন্তু রিস্ক 100% রিস্ক এখানে। কিন্তু আর আমরা কিন্তু ওই রিস্কটা কিন্তু আমরা এখানে আমাদের কাছ থেকে যারা নিচ্ছে তাদের কিন্তু রিস্ক ফ্রি থাকতেছে। কারণ আমরা তো খামারে এনে আমরা এটাকে কোয়ারেন্টাইন করে, আপনার কৃমির ডোজ করে, পিপিআর ভ্যাকসিন করে তারপরে সরবরাহ করতেছি। আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল তো এমনি রোগ ব্যাধি অনেক কম। হ্যাঁ, অনেক কম। তার মধ্যে 2-1টি যে রোগ চোখে পড়ে আপনার, এটা সচরাচর কোনটা বেশি চোখে পড়ে? আসলে দেখেন, ছাগলের হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের যেটা বেশি সমস্যা হয় অনেক সময়, সেটা হচ্ছে ঠান্ডাটা মাঝে মাঝে হয় আর কি। ঠান্ডা বা জ্বর এগুলো হয়। ঠান্ডার জন্য আমরা কিছু মেডিসিন ইউজ করি, আল্লাহর রহমতে ওটা 1 বা 2 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। জ্বরের ক্ষেত্রে জ্বরের ওষুধ খাওয়া দিলে ঠিক হয়ে যায়। আর পিপিআরটা যেহেতু ভ্যাকসিনেশন করা থাকে, পিপিআরটা ওইভাবে চোখে পড়ে না, ভ্যাকসিন করে রাখা ভালো। ভ্যাকসিন করে রাখি আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে হয় না। পিপিআরটা হয়, কিন্তু ভ্যাকসিন করে থাকলে আপনার 95% ক্ষেত্রে দেখা যায় রিস্কটা ফ্রি থাকা যায়, ঠিক আছে। পেট ফোলা রোগটা কিন্তু ব্ল্যাক বেঙ্গল ছাগলের খুবই কম হয়। পেট ফাঁপা যে এটা হয়, এটা ক্রস বা উন্নত জাতের ক্ষেত্রে বেশি হয়। আর এটার কিন্তু হজম শক্তি বেশি, পাকস্থলীটা অনেক শক্তিশালী, সেজন্য যা খায় দেখেন সবই হজম হয়ে যায়। পেট ফোলা বা পেট ফাঁপা রোগটা খুবই কম হয়। পাতলা পায়খানাটা আসলে বিশেষ করে কৃমি বেশি থাকলে
পাতলা পায়খানাটা মাঝে মাঝে বেশি হওয়ার হয়ে সম্ভাবনা থাকে, সবচেয়ে বেশি থাকে। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনার কৃমির ডোজটা নিয়মিত করলে পাতলা পায়খানাটা এমনিতেই কমে যাবে, ঠিক আছে? এটা খামারিদের বুঝতে হবে আর কি। যারা নতুন খামারি তাদের তো আমরা পরামর্শ দিয়েই থাকি যে কিভাবে কি করতে হবে, এভাবে আপনি লালন পালন করেন। আর যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারা আমাদের সাথে নিয়মিত নতুন যারা যোগাযোগ করতেছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের মানে বোঝাই দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। এই ছাগলগুলো তো আপনার বিভিন্ন জায়গা থেকে বিশেষ করে সংগ্রহ করা, জি জি, এবং খামার উপযোগী করেই তো সেল দিচ্ছেন, বিশেষ করে সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে তুলে দিচ্ছেন। জি। এইটা আপনার কোথা থেকে কিভাবে সংগ্রহ করা এবং কতদিন পর্যন্ত আপনার কাছে রেখে এদেরকে খামার উপযোগী করছেন বিশেষ করে? আমাদের বাসাটা হচ্ছে পাবনা জেলাতে, আমিনপুর থানা। আর এটা কিন্তু আমাদের আমিনপুর থানাটা কিন্তু একদম পদ্মা নদীর কিনারায়, পদ্মা নদীর ধার ঘেঁষে আর কি। এটা চর অঞ্চলের লোকজন, বিশেষ করে এরা শিক্ষার দিক থেকে অনেক পিছায় আর কি। এরা কিন্তু ছাগলের চিকিৎসা সম্পর্কে এদের অতটা অবগত নয়। এই ক্ষেত্রে ওনারা দেখা যাচ্ছে যে এই ছাগলগুলো তারা লালন পালন করে বেশি সুবিধা মনে করে, কারণ ওনারা তো কৃমির ডোজ কখনো দেয় না, ভ্যাকসিনও বোঝে না। আচ্ছা, শুধু খাবার খাওয়াচ্ছে, ছেড়ে দিয়ে রাখে বা ঘাস নিয়ে এনে দেয়, খায়। ছাগল বাচ্চা হচ্ছে, বড় করে বিক্রি করতেছে, দেখা যায় 2, 4, 5, 10টা আছে, ওই প্রত্যেক বছর 20, 30টা, 50টা বিক্রি করতেছে এরকম। তো এটা রোগ বলা যেহেতু কম, তো ওদের কাছে এই ছাগলটাই ভালো মনে হয়। হ্যাঁ, ওরা ক্রস করে না, এটা অসুখ বিসুখ কম, মারাও যায় কম। উন্নত জাতটা ওরা টিকাইতে পারে না ওই পরিবেশে, ওনাদের যেভাবে রাখে আর কি। এই জাতটা আবার টিকে যায়, এই পরিবেশেই টিকে যায়। এই জাতটা আমাদের এলাকার লোকজন বেশি পালন করতেছে, বিশেষ করে আমাদের এই আপনার এই পূর্ব সাইডে, ঠিক আছে? তা দেখা যাচ্ছে আমরা এই খামারিগুলো থেকে দেখা যাচ্ছে একজনের 10টা ছাগল আছে, ও একবারে প্রত্যেক বছরে কিন্তু 10টা থেকে কিন্তু 40-50টা হয়ে যাচ্ছে, ও একবারে 20টা 30টা বিক্রি করে দিচ্ছে। আমরা এই ছাগলগুলা ওনাদের কাছ থেকে আমরা চয়েস করে বাছাই করে কম বেশি করে আমরা এগুলো কালেক্ট করে আমরা এগুলাকে আমাদের খামারে নিয়ে আসি। 7 দিন থেকে 10 দিন কোয়ারেন্টাইন করি এগুলো। এটা আবহাওয়া ভেদে আর কি, অনেক সময় 15 দিনও করতে হয়। এটা আবহাওয়ার উপর নির্ভর করে অনেকটা। রাখার পরে যখন আমরা মনে করি না এই ছাগলটা মোটামুটি সুস্থ আছে, এটা মূল শেডে ঢুকানো যায়, তখন আমরা মূল শেডে ঢুকাই দিই। এবং ঢুকানোর আগে কৃমির ডোজটা করে দেয়। এরা বিভিন্ন জায়গায় ছিল, ওরা তো কৃমির ডোজ তো করে নাই, কৃমির ডোজটা আমরা করে দিই। কৃমির ডোজ করার 5 দিন আমরা লিভার টনিকটা চালাই। কৃমির ডোজ করার পর লিভার টনিকটা চালানোর পরে তারপরে আমরা পিপিআর ভ্যাকসিনটা করে দিই। আচ্ছা, পিপিআর ভ্যাকসিনটা করার 5 থেকে 7 দিন বা 10 দিনের মধ্যে এটা মোটামুটি খামার উপযোগী হয়ে গেল। এটা কিন্তু এখন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো খামারে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়, কারণ এটা এখন মানে দলবদ্ধভাবে থাকার একটা অভ্যাসও হয়ে গেছে ওর। এখন একটা খামারে যদি 10টা বা 20টা নিচ্ছে, দেখা যাচ্ছে এদের মধ্যে চেনা পরিচিত হয়ে গেছে, স্বাভাবিকভাবে খাচ্ছে সবাই। এরা কিন্তু একটা হয়ে গেছে, একটা দলবদ্ধ হয়ে গেছে, একতা হয়ে গেছে এদের মাঝে। কারণ এরা কিন্তু এখন যে খামারে যাক এরা স্বাভাবিকভাবে চলাচল করবে, মানে আত্মীয় স্বজনের মতো আর কি, ঠিক আছে? মানে আপন জনের মতো এরা কিন্তু চলাচল করতে পারবে। আমরা এই সুবিধাগুলো খামারিদের করে দিচ্ছি। আগে দেখছি যে খামারিরা হচ্ছে ওই হাটে বাজার থেকে কিনে, অনেক প্রতিবেদন দেখবেন হাট থেকে কিনছে ছাগল, আরো বাড়িতে 10-15টা ছিল, কেনার পর সবগুলোই প্রিপেয়ার হয়ে গেছে, সব মারা গেছে। এরকম আমরা অনেকগুলো পেয়েছি। কিন্তু আমরা ওই সব কিছু বিবেচনা করে আমরা যে পদ্ধতিটা অবলম্বন করছি, তা ইনশাল্লাহ আশা করি যে খামারিরা এতে অনেক উপকৃত হবে। আপনার সারা দেশে বিভিন্ন খামারি হাতে তুলে দিচ্ছেন এবং প্রতিনিয়তই আপনার কাছে আসছে তারা ক্রয় করার জন্য, তো কিভাবে মূলত বিক্রি করছেন? 80 টাকা কেজি বডি ওয়েটে বিক্রি। এই ছাগলটা 18 কেজি আছে, 18 থেকে 19 কেজি এরকম ওয়েট হবে। এই ছাগলটার দাম আপনার আছে, এটা প্রেগন্যান্ট, 3.5 মাসের মতো প্রেগন্যান্ট আছে। 9000 টাকা দাম আসবে। এটা কিন্তু গাভিন আছে, তো এটা আপনার কিন্তু 1.5 মাস পরেই এটার বাচ্চা হবে, মিনিমাম 2টা বাচ্চা ইনশাআল্লাহ হবে। আলহামদুলিল্লাহ। এটা কি ফার্স্ট বাচ্চা দিবে? হ্যাঁ, এটা দেখেন, এটার কৃমির ডোজ কমপ্লিট, পিপিআর ভ্যাকসিন কমপ্লিট, সব ওকে। এটা খামার উপযোগী একটা ছাগল। এই ছাগলটার কিন্তু স্বাভাবিকভাবে গোস্ত আছে 9 থেকে 10 কেজি। আচ্ছা, এটা হবেই। হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা 9000 টাকা রাখতেছি। আমরা কিন্তু আহমরি ওরকম করতেছি। অনেকেই বলে যে ভাই হাটে বাজারে আরো কমে পাওয়া যায়, আসলে হাটে বাজারে হিসাব করলে হবে না, কোয়ালিটিটা মেনটেন করতে হয়। আমাদের এখানে আরো কিছু প্রসেসিং আছে। এটা কিন্তু আরেকটু ছোট সাইজ। হ্যাঁ, এটা ছোট সাইজ। এটা আপনার প্রথমবার বাচ্চা এটা দিছে, এটা কিন্তু 2টা বাচ্চা আছে। এটা আবার প্রেগন্যান্ট, আবার হিটে আসছে। এটা অল্প দিন, 27 দিন। একজন খামারি আমার সম্ভবত একটু বড় সাইজের গুলো নিলে মনে ভালো হয়। হ্যাঁ, বড় গুলানের সবচেয়ে, আমি যেটা মনে করি বড় গুলানের সবচেয়ে ভালো হয়। 6 দাঁত 8 দাঁত এগুলো বড় গুলানের সবচেয়ে ভালো হয়। কেন? বড় গুলার রোগ প্রতিরোধ ক্ষমতা আরো বেশি। হ্যাঁ, আর বাচ্চা 3টা 4টা দেয়। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যদি বড় 20টা নেয় এক মাপের, হয়তো বড় মাপের, তাহলে সে যদি এই ছাগল বেশি না খামারে 2 বছর রাখে, একটা ছাগল কিন্তু 7 বছর 8 বছর পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম।
বেশি না 2 বছরও যদি সে খামারে রাখতে পারে বড়গুলা, দেখা যাচ্ছে 2 বছরে কিন্তু 4বার বাচ্চা দিবে, 4বার মিনিমাম 10টা বাচ্চা দিবে একটা ছাগল। তখন কিন্তু বংশ বিস্তার ওটাতেই হয়ে যাবে। তখন ওটা যদি 2 বছর পর বিক্রিও করে দেয় বড়টা, তখন জাতটা থেকে যাবে, ওর যে বাচ্চাগুলো থেকে যাবে, ওগুলো থেকে ভালো কিছু করতে পারবে। আর এটা বিক্রি করলেও যে দাম দিয়ে কিনছে ওই রকম দাম বা পাশাপাশি দামে বিক্রি করতে পারবে কিন্তু সে। সবই ওয়েটে বিক্রি হচ্ছে। এবং আপনার যেগুলো প্রেগনেন্ট, বিশেষ করে আপনার 4 মাস, আসলে আমাদের এখানে 1 মাসের আছে, 2 মাস, 3 মাস, 4 মাস, মানে 4 মাসেরটা গাভিনটা খুবই কম। আচ্ছা, কারণ এর আগেই বিক্রি হয়ে যায় আর 2-3 মাস থাকে। দেখা যাচ্ছে আমাদের পাঠা আছে, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল পাঠা, যেটা হিটে আসে আমরা বীজ দিয়ে দিই। বীজ দিয়ে দিচ্ছেন। ওটা দেখা যাচ্ছে 2 মাস পর যদি বিক্রি হয় তাহলে 2 মাসের গাভিন হয়ে যায় ওটা, এরকম। আবার অনেক সময় দেখা যাচ্ছে খামারিদের কাছ থেকে বেট করা থাকে 2 মাস, 2 মাসে 3 মাসে, তখন আমাদের এখানে এসে 4 মাস, 4.5 মাস এরকম হয়ে যায়। 3-4 মাস প্রেগনেন্ট হয়ে গেছে এবং আপনি ধরতে পারছেন, তো সেটা কিভাবে বিক্রি করছেন? যেটা 2-1 মাস আছে সেটা কিভাবে বিক্রি করছেন? আমরা যেটা 100% গ্যারান্টি সহকারে বিক্রি করি ওটা আমরা 500 টাকা কেজি বডি ওয়েট, একদম ফিক্সড রেটে। আর যেগুলো আমরা গ্যারান্টি দেই না, যেগুলো গাভিন নাই আর কি, 2 মাস 3 মাসের গ্যারান্টি দেই না, ওগুলো 480 টাকার মধ্যে আমরা বিক্রি করি। আর যে বিষয়টা বললেন ডেলিভারি সিস্টেমটা, ডেলিভারি সিস্টেম আমরা যে কোনো জেলায় আমরা এটা পৌঁছায় দিই। আর আমরা সবসময় খামারিদের সাজেস্ট করি যে আপনারা নিজে আসেন, এসে চয়েস করে নিজে দেন। আসলে মোবাইলে দেখে আসলে এটা আমার পছন্দ না, মোবাইলে দেখে যে ভাই আমার এটা পাঠাই দিন পছন্দ, কারণ সে হয়তো বলবে যে মোবাইলে কিন্তু একরকম দেখা যায়, বাস্তবে একরকম দেখা যায়, বলবে যে ভাই আমাকে ঠকাইছে, এরকম বলতে পারে, স্বাভাবিক। আমি যেটা মনে করি, যেহেতু অনেক টাকা পয়সা খরচ করে মানুষ খামার করবে, যে আপনারা খামার করবেন, একটু কষ্ট করে দেখে শুনে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। এক্ষেত্রে অনেকেই আছে দূর দূরান্ত থেকে আসে, আমরা নিজেরাই গাড়ি ঠিক করে দিই, তাদের গাড়ি ভাড়া করে দিই, যে কোনো চলে যাচ্ছে। হ্যাঁ, অনেকেই গাড়ি নিয়ে আসে, পিক আপ নিয়ে আসে, চলে যায়। যারা 20-50টা নেয়, 20-50টা নেয় তারা পিক আপে নেয়, আর যারা 5টা-10টা নেয় আমরা বাসে দিয়ে দিই, বাসে কোনো সমস্যা হয় না। 5-10টা বাসের লকারের মধ্যে দিয়ে দিই, ওরা আরামে ঘুমাইতে চলে যায় আর কি। আচ্ছা, তাতে কোনো সমস্যা হচ্ছে না? না, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনার পেমেন্টটার কি সিস্টেম করছেন? আমাদের পেমেন্ট সিস্টেম, যারা আমাদের এখান থেকে নিয়ে যাবে তারা ছাগল চয়েস করে নেবে, আমরা ওয়েট করে দিব, ওইভাবে দাম হিসাব করে আমাদের দিয়ে যাবে। আচ্ছা, আমরা আগে কোনো টাকা ওইভাবে নেই না। আর এক্ষেত্রে যদি কেউ দেরি করে নেয় যে ভাই আমাকে 10 দিন পরে দিন, এক্ষেত্রে আমরা কিছু টাকা বায়না নেই, যে 20টা নেবে, ঠিক আছে আপনি 20,000 টাকা বায়না করে দেন, ছাগল দেখে যান, দেখে বায়না করে যান, বাকিটা ডেলিভারির দিন আপনি দিবেন, সমস্যা নেই। এক্ষেত্রে হয় কি, সে যেভাবে চাচ্ছে আমরা সেইভাবে দিতে পারতেছি। হয়তো আমার ছাগল 100 আছে, সে 20টা নেবে, হয়তো যে কোয়ালিটি চাইলো, সে যখন আমাদের বুকিং করবে তখন ওই ছাগলগুলো আমরা শুধু তার জন্যই রাখবো, অন্য কাউকে বিক্রি করবো না। হয়তো একজনের 5 দিন, 10 দিন, 15 দিন লেট হইতেই পারে, এক্ষেত্রে আমরা বুকিং নিয়ে রাখি, যে ভাই ঠিক আছে বুকিং করে দেন, বাকিটা ডেলিভারির দিন দিবেন। আর যারা আসে না, এক্ষেত্রে আমরা ওয়েট করে ভিডিও কল দিয়ে ওয়েটটা জানাই দিই, আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠাই দেয়, তারপর আমরা গাড়িতে ওটা পাঠাই দিই। যুব সমাজ মাদকের দিকে ধাবিত হচ্ছে এবং মাদকে আসক্ত হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে আপনি কি পরামর্শ দেবেন? একটা কথা আছে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, এরকম একটা। আসলে একটা যুবক ছেলে যখন ইনকামের সোর্স থাকবে না, তখন সে অস্বাভাবিকভাবে ঘুরে বেড়াবে, এটাই কিন্তু স্বাভাবিক। তখন সে কিন্তু তার মাথায় অনেক টেনশন থাকে যে আমি কিভাবে কি করব না করব, কিভাবে ফ্যামিলিকে ডেভেলপ করব, আমি নিজে ডেভেলপ হবো, এরকম। আর যখন সে একটা চাকরির মধ্যে বা একটা ব্যবসার মধ্যে চলে যাবে, অন্তর্ভুক্ত হবে, তখন কিন্তু তার এই বাজে আড্ডাগুলো দেওয়ার সময়ই থাকবে না। যখন আপনি জব করবেন, তখন কিন্তু আপনি চাইলেও কিন্তু বাড়িতে এসে 2-4 দিন ঘোরাফেরা করতে পারবেন না বা আড্ডা দিতে পারবেন না। আর যখন আপনি ব্যবসা বাণিজ্য করলেন, তখন ব্যবসার দিকেই আপনার সময় দিতে হবে, যে বন্ধু বান্ধবের সময় দিতে পারতেছেন, এরকম একটা অবস্থা। আর যখন আপনার কোনো কাজ নাই, তখন তো আপনি যখন কোথায় ঘুরে বেড়াচ্ছেন, এই করতেছেন, মানে অন্যরকম একটা অবস্থা দেখা যাচ্ছে। মানুষের যুবক ছেলেরা বিশেষ করে, এরা হচ্ছে আপনার, আমি যেটা মনে করি আসলে বেকার থাকার কারণে এই যে বিভিন্ন ধরনের নেশার উপর আসক্ত হচ্ছে, মানসিক যে পেরেশানিটা, টেনশনটা তারা অনেক সময় নিতে পারে না। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা এটা ভুলে থাকার চেষ্টা করে, এই নেশা জাতীয় দ্রব্য সেবন করার কারণে। হ্যাঁ, মানে সেবন করার মাধ্যমে বিভিন্ন রকম টেনশন থেকে ভুলে থাকার চেষ্টা করে আর কি। এটা যেহেতু তারাও জানে যে আমার নিজের দেহের জন্য ক্ষতি, সেটা কিন্তু স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়। দেখা যাচ্ছে টেনশনটা ভুলে থাকার জন্য অনেক সময় অনেক কিছু করে থাকে। তা আমি আসলে বিশেষ করে ওইসব ভাইদেরও পরামর্শ আমি দিব যে আসলে ভাই এইভাবে জীবনটাকে নষ্ট না করে কিছু একটা করেন। আপনি দেখুন ছোট একটা ব্যবসা করেন, বাড়ির কাছে একটা ছোট একটা দোকান দেন, শাকসবজি চাষ করেন, কৃষিকাজে অন্তর্ভুক্ত হন, একটা মুরগির খামার করেন বা একটা ছাগলের খামার করে, দুটো ছাগল শুরু করেন, সময়টা কাটলো, কিন্তু আজে বাজে সময় মানে ব্যয় না করে এইদিকে যদি আপনি একটু সময় দেন, তাহলে হবে কি, আপনার 5টা ছাগল লালন পালন করলে দেখা যাচ্ছে যে 1 বছরে আপনার মিনিমাম 25-30টা ছাগল হয়ে যাবে।
25-30টা ছাগল একবারে বিক্রি করে 10,000 টাকা বিক্রি করলে 2-3 লাখ টাকা বিক্রি 2-3 লাখ টাকা বিক্রি করা সম্ভব। এটা কিন্তু একটা স্বাভাবিক সাধারণ হিসাব, আর এটা কিন্তু পসিবল। আমি অনেকে দেখছি আসলে 2-4টা ছাগল পালন করে মেয়ে বিয়ে দিচ্ছে 2-3টা, ছেলেদের ভালো পড়ালেখা করাইছে, ভালো ভালো জায়গায় পড়ালেখা করছে, এরকম আছে কিন্তু। আমি নিজেও পেয়েছি, আমি কয়েকটা ভিডিও দিয়েছি এরকম। যারা বেকার আছে তারা কিন্তু চাইলে কিন্তু এটা সম্ভব। 2-4-5টা দিয়ে শুরু করলে কিন্তু ধৈর্য যদি থাকে, তাদের যদি সময় দেয়, বছরে 2-3 লাখ টাকা ইনকাম করা কিন্তু সম্ভব। খুবই কারণ যে 2-4-5টা শুরু করলে ওটার কিন্তু খাবার দিতে হবে না, সে একটু সময় দিলে ঘাস কেটে এনে দিলেই করলো, দেখা যাচ্ছে কোনো খাবার কেনা লাগবে না। খাবার কেনা না লাগে তো খরচ নেই, আপনি যা বিক্রি করবেন তাই লাভ। 2-3 লাখ টাকা বিক্রি করে বছরে 2-3 লাখ টাকা পাইলে কিন্তু এখানে কিন্তু আপনার মাসিক বেতন কিন্তু 15,000-18,000 টাকা হয়ে গেল। এটা কিন্তু একটা হিসাব। তাহলে কিন্তু আপনার ছাগল পালনের হিসাবটা যেহেতু বাৎসরিক ভাবে হয়, তাহলে কিন্তু 12 মাসে 1 বছর এইভাবে ধরলে তাহলে এটা তো খারাপ না। নিজে বাসায় থেকে যারা হতাশাগ্রস্তর মধ্যে আছেন, হতাশ না হয়ে এই সেক্টরে এসে 2-4টা দিয়ে শুরু করলে এবং এখানে সময় দিতে থাকেন, একটা সময় আপনি সফল হবেন। হ্যাঁ, তারপরে যখন সে 20-30টা ছাগলের মালিক হবে, তখন সে যদি চায় যে না আমার এটা ভালো লাগতেছে, আসলে এটা পসিবল বড় করে করা যাবে, সে কিন্তু আর 1 বছর যদি ওয়েট করতে পারে, তখন কিন্তু 20টা থেকে 100টা হয়ে যাবে। রাইট, এটা কিন্তু পসিবল। 100টা হয়ে যাবে, তখন কিন্তু সে একটা বড় খামারের মালিক হয়ে যাবে। যে ছেলেটা 2 বছর আগে বেকার ছিল, সে কিন্তু আজকে 100 ছাগল যখন হয়ে যাবে, তখন কিন্তু সে একা পারবে না, সে 2টা লোক নিতে হবে তাকে। রাইট, সে যে ছেলেটা 2 বছর আগে বেকার ছিল, সে কিন্তু মাত্র 5-7টা ছাগল পালন করে সে কিন্তু 2 বছর পরে দেখা যাচ্ছে কি 2টা লোক কারো চাকরি দিতে পারতেছে। আসলে এটা ধৈর্য, যাদের ধৈর্য আছে তারাই শুধু এটা পারবে, তাছাড়া কেউ পারবে না। ধৈর্য থাকতে পরিশ্রম, আর পরিশ্রম না করলে কোনো কিছু হয় না। পরিশ্রম করলে অবশ্যই সফলতা অবশ্যই তার জন্য অপেক্ষা। আমি যেটা বেকারদের উদ্দেশ্যে যেটা বলবো আর কি, বসে থাকা যাবে না। বসে থাকলে আসলে বেকারদের আসলে কেউ কিন্তু দেখতে পারে না, বেকারদের কিন্তু আসলে কেউ ভালোবাসে না। পরিবার, সমাজ, বিশেষ করে ফ্যামিলি থেকে তো ভালোবাসে না, সমাজও ভালোবাসে না, কেউ ভালোবাসে না। মূলত বসে থাকা যাবে না। যাই হোক কিছু করেন, আপনার ছাগল পালা লাগবে এটা কোনো কিছু না, যাই হোক কিছু করতে হবে আর কি, করতে হবে। যাই হোক, তারা যদি এই কথাগুলো বললাম, এগুলো যদি একটু করে আর কি, আশা করি যে এটা থেকে অনেক কিছু রিসার্চ করে অনেক কিছু আর কি ভালো কিছু করতে পারবে, করা সম্ভব তাদের পক্ষে। তো ঠিক আছে শাকিল ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বিজনেসের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।